আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আমি আপনাদেরকে বলছিলাম সবসময় নিত্য নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তারই ধারাবাহিকতায় আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো কোফিক্স গ্রাইন্ডিং মেশিন। এই গ্রাইন্ডিং মেশিন ইউজ করে আপনি খুব জটিল কাজও অল্প সময়ের মধ্যে করতে পারবেন। গ্রাইন্ডিং মেশিনটা আপনারা জানেন দেওয়াল কাটার কাজে, বোর্ড কাটার কাজে বা কাঠ কাটার কাজে ইউজ করা হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিং। গ্রাইন্ডিং মেশিনটা আনবক্সিং করব, এটা কিনে আনছি সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা একটা কফিক্স ব্র্যান্ডের, আর এটা হলো চায়না প্রোডাক্ট। এখানে লেখা আছে ইউর বেস্ট পার্টনার টুলস অ্যান্ড ইকুইপমেন্ট। দেখতেছেন এখানে এটা হলো আপনি যে ব্লেডটা লাগাইতে পারবেন সেটা হলো 100 থেকে 115 mm এবং ওয়াট হলো 850 ওয়াট এবং পাশাপাশি আবার দেখতেছেন 11,000 RPM, অর্থাৎ RPM হলো রেভলিউশন পার মিনিট। তার মানে হলো আপনার প্রতি মিনিটে 11,000 বার ঘুরবে, প্রতি মিনিটে 11,000 বার ঘুরবে। আর এখানে দেখতেছেন 220 থেকে 240 ভোল্ট, অর্থাৎ এটা সাধারণত বাসা বাড়িতে যে ভোল্টটা থাকে সেটা হলো 220 থেকে 240 ভোল্ট। আর এখানে দেখতেছেন 50 হার্টস, 50 থেকে 60 হার্টস। এটা একটা চায়না প্রোডাক্ট। কোফিক্স অ্যাঙ্গেল গ্রাইন্ডার 850 ওয়াট। আমি এখন এটা আনবক্সিং করে দেখাবো এখানে কি কি টুলস আছে গ্রাইন্ডিং এর জন্য। দেখেন এটা কোফিক্স, ভালো একটা ব্র্যান্ড। দেখতেছেন এখানে বারকোড আছে, বারকোডে আপনারা যদি স্ক্যানার করেন তাহলে কোফিক্সের পুরো ডিটেলস আপনাদের কাছে চলে আসবে। আপনারা ওয়েবসাইটে সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, ঢুকতে পারবেন। আর এটা একটা চায়না প্রোডাক্ট অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এসে আমি এখন দেখেন আপনাদেরকে আনবক্সিং দেখাচ্ছি। প্রথমে দেখি একটা ম্যানুয়াল বুক। এখানে ম্যানুয়াল বুকে দেখেন প্রথমে ইংলিশ লেখা আছে, যেহেতু ইংলিশ ইজ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সেই হিসেবে সব দেশে বিক্রি হবে। চায়না তো এক দেশের জন্য প্রোডাক্টটা তৈরি করে না। দেখি অন্য ভাষার কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করছে কিনা। না, এখানে শুধু অনলি চায়না ভাষা ইউজ করে নাই। এটা সম্ভবত বাংলাদেশের জন্য সাপ্লাই দিছে। এটাতে শুধু ইংলিশ লেখা আছে ম্যানুয়াল বুকে। আপনারা ম্যানুয়াল বুকটা ফলো করলে অনেক কিছু আইডিয়া করতে পারবেন, ধারণা নিতে পারবেন। এরপর দেখতেছেন একটা কেবলটা ইনক্লুড আছে আপনার গ্রাইন্ডিং মেশিনের সাথে। সাধারণত সবগুলা গ্রাইন্ডিং মেশিনে এই ইনক্লুড থাকে, ওয়্যারটা ইনক্লুড থাকে গ্রাইন্ডিং মেশিনের সাথে। সেই হিসেবে দেখতেছেন এখানে ব্লেডটা এখানে বসাবেন, আপনারা জানেন। এটা দিয়ে টাইট করে দিবেন এবং আরেকটি হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা আপনারা গ্রাইন্ডার মেশিনের সাথে অ্যাড করতে পারবেন। দেখতেছেন স্ক্রু সিস্টেম, এটা টাইট করে দিবেন। টাইট করে দেওয়ার পরে এটা আপনার মেশিন চালানোর সময় সুবিধা হবে। বিভিন্ন অ্যাঙ্গেলে ধরতে পারবেন, মেশিন বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে কাজ করতে পারবেন, এই অ্যাঙ্গেলে ধরতে পারবেন। পাশাপাশি দেখেন একটা কি দেওয়া আছে, কিটা দিয়ে আপনারা প্রয়োজনে লক করবেন, প্রয়োজনে আনলক করবেন। এবং লকটা ভালো করে করবেন যাতে গ্রাইন্ডিং মেশিনে যদি ব্লেড লুজ হওয়ার কারণে ছুটে যায়, কোনো বড় ধরনের দুর্ঘটনা করতে পারে। সেই জন্যে লকটা ভালো করে করবেন। এটা একটা কি গ্রাইন্ডিং মেশিনের। আবার পাশাপাশি একটা সেফটি গার্ড দেওয়া হয়েছে। আপনারা দেখতেছেন সেফটি গার্ডটা খুব স্ট্রং। এইভাবে লাগিয়ে আপনারা এখানে টাইট দিয়ে দিবেন, টাইট দিয়ে কাজ করতে পারবেন। তবে এখানে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে। যদিও
চায়না প্রোডাক্ট। ওয়ারেন্টি কার্ড দিছে, ওয়ারেন্টি কার্ড হিসেবে এটা 6 মাসের গ্যারান্টি দিয়েছিল, গ্যারান্টি বা ওয়ারেন্টি, কিন্তু গ্যারান্টি বলে, কিন্তু ওয়ারেন্টি হিসেবে সার্ভিসিং ফিটা পাবেন। যদি পার্টস নষ্ট হয়ে যায় আপনাকে টাকা দিতে হবে, তবে সার্ভিসিংয়ের জন্য কোনো টাকা দিতে হবে না, পার্টসের জন্য টাকা দিতে হবে। এটা রাখলাম। এবং এখানে আপনারা দেখতেছেন এখানে কার্বন নাই, আসলে কার্বন ছিল। এটা আমি কয়েকদিন ইউজ করছি, ইউজ করার পরে চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, সেই উদ্দেশ্যে ভিডিও করা। তো কার্বনটা আমি অন্য একটা জায়গায় রাখছি, যার কারণে এখন হঠাৎ করে কার্বনটা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। কার্বন ছিল বক্সের সাথে কার্বন ছিল, দুই পিস দেওয়া হয়েছিল কার্বন। তবে আমি ইউজ করে ভালো লাগছে, আপনাদেরকে এই ভিডিওটা সেজন্য করলাম। আর আমি কোনো স্পন্সর কোনো কারো কাছ থেকে স্পন্সর নিই নাই, এটা জাস্ট নিজের একটা আনবক্সিং ভিডিও করার জন্য করলাম পার্সোনালভাবে। আমি কারো কফিক্সের মাধ্যমে কোনো অ্যাডভার্টাইজিং করতেছি না, আমি নিজের পার্সোনাল একটা ভিডিও করার জন্য এটা করলাম। এখানে একটা লক বাটন আছে, এই লক বাটনটা দেখেন, এটা খুলবেন। আপনাদেরকে কিভাবে ব্লেড লাগাইতে হবে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনাদেরকে একটা ব্লেড কিভাবে লাগাইতে হবে দেখেন, এটা একটা ব্লেড। এটা ব্লেড দেখতেছেন, একটা ছোট একটা ওয়াশার দিছে। ওয়াশারটা প্রথমে এই ব্লেডের সাথে এখানে ম্যাচিং করে বসা দিবেন, গ্যাপ থাকলে এটা সমস্যা হবে, সেজন্য এই ওয়াশারটা দিছে। ওয়াশারের পাশাপাশি এই ব্লেডটা বসাবেন, বসানোর পরে এটা লাগাই দিবেন। এখন দেখতেছেন এইভাবে ঘোরাতে থাকলে সারাক্ষণ ঘুরতে থাকবে। তো কী করতে হবে, আপনাদের চাবিটা নিতে হবে। পাশাপাশি এখানে একটা বাটন আছে, এই বাটনটা চাপ দিয়ে ধরতে হবে। প্রথমে এই চাপ দিয়ে ধরলাম, তারপর এটা ফিক্সড হয়ে যাবে। এখন এটা এখন চাপটা পড়ছে। এখন এদিকে বাম পাশে ঘুরাই দিলে বাম পাশে ঘুরাই দিলে টাইট হয়ে যাবে, এবং ডান পাশে ঘুরাই দিলে আনলক হয়ে যাবে। বাম পাশে লক, ডান পাশে আনলক, বাম পাশে লক, ডান পাশে আনলক, ঠিক আছে। এখন আমি লক করলাম, আপনাদেরকে একটা বুট কেটে দেখাবো। বুট আজকের মতো এখানে সমাপ্ত। আবার চলে আসবো কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।